সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন এসএম গ্রুপ প্রেজেন্টস মিউজিক ক্লাবে। আমি শান্তা জাহান রয়েছে আপনাদের সাথে এবং বরাবরের মতো আজও আমি আপনাদের পছন্দের একজন নয় আসলে অনেকজনকে নিয়ে আজ আমি ফিরে এসেছি। বিকজ আজ আমাদের সাথে রয়েছে একটি ব্যান্ড দল যারা বর্তমান সময় নয় একদম 90 দশকে শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত সবার হৃদয়ে একই জায়গায় অবস্থান করছে, কারণ তাদের গানের ধরনটাই ছিল একদম ভিন্ন। আর তাই তাদের নামটাও কিন্তু সবার চাইতে একটু আলাদা। তারা আর কেউ নন আমার পছন্দের ব্যান্ড এবং আপনাদের ভালো লাগার ব্যান্ড ডিফারেন্ট টাচ। অনেক অনেক শুভেচ্ছা ভাইয়া, সবাইকে শুভেচ্ছা যারা দেখছেন বাংলা ভিশনের সাথে আছেন। আচ্ছা, সবার কাছ থেকে একসাথে একটু জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? ওকে, এটা আমাদের বছরের একদম প্রথম শো এবং প্রথম শোতে আপনাদেরকে আমি পেয়েছি। সো আমি নতুন বছরের শুভেচ্ছা জানাতে চাই, হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার, সেম টু ইউ। অ্যান্ড যেটা হয় আমরা সবসময় দেখা যায় যে কোনো আনন্দ উৎসব বা বর্ষবরণের আয়োজনে সব গান সবসময় শুনলেও ব্যান্ডের গানগুলো যেন কেন সেই সময়টাতে আমাদেরকে একটু বাড়তি আনন্দ দেয়, বাড়তি ভালো লাগা ক্রিয়েট করে। সো আজকে আমরা প্রথম শোতে অবশ্যই আপনাদেরকে পেয়ে খুবই আনন্দিত। অ্যান্ড ইয়েস, ভালো লাগার অনেক অনেক গান শুনবো। থ্যাংক ইউ, ইটস আওয়ার প্লেজার। মিস্টার ভাই প্রথম গানে চলে যাই, আমাদের ফার্স্ট অ্যালবামের ফার্স্ট গান কিছু কথা কিছু গান, ওই গানটা করবো। কিছু কথা কিছু গান আছে তবু আমার ব্যথার মাঝে, চিরেছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাজে। কিছু কথা কিছু গান আছে তবু আমার ব্যথার মাঝে, চিরেছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাজে। ঝলক ছিল ছিল কত আশা হৃদয়ে আমার, ছিল ভালোবাসা। চোখেতে ঝলক ছিল ছিল কত আশা হৃদয়ে আমার, ছিল ভালোবাসা। আজও আছি শুধু সেই তুমি নেই, দেখেছি যেমন বিদায় সাজে। কিছু কথা কিছু গান আছে তবু আমার ব্যথার মাঝে। जुबान आछे तबु आमार व्यथार माझे चिरेছে তার তবু প্রাণ আছে চিহ্ন বিনায় কিশোর বাজে কিছু কথা কিছু গান আছে তবু আমার ব্যথার মাঝে চিরেছে তার তবু প্রাণ আছে চিহ্ন বিনায় কিশোর বাজে। অসম্ভব সুন্দর মেলোডি। থ্যাংক ইউ সো মাচ। এই গানটার পেছনের গল্পটা না সবসময় খুব জানতে ইচ্ছে করে, কারণ প্রথম গান আমরা খুবই দেখি জয়াস, খুবই মানে প্রেম এবং রোমান্টিকতায় ভরপুর থাকে। কেন আসলে প্রথম গানটা এত স্যাড হলো? এই গানটার যে স্রষ্টা কি তার মুখ থেকে শুনি, তুমি বলো। যখন করেছি তখন তো আসলে স্যাড বা একটু দ্রুত লয়ের সবগুলোই করেছি। আমি প্রথম গান এটা কেন দিয়েছিলাম, অসম্ভব মেলোডি একটা গান, আর আমরা সবসময় মেলোডি গানই করি। তখন পিয়াল ভাইয়া ব্রেকআপে ছিল না? আমি তা ছিলাম না আসলে। ওকে, অ্যাকচুয়ালি গানটার কথাগুলো এত সুন্দর, সেটা স্যাড গান হোক বা রোমান্টিক যাই হোক না কেন ভালোবাসায় ভরপুর। হ্যাঁ সেটাই, ব্রেকআপ মানে কি হতে পারে এরকম আংশিক ব্রেকআপ। ভাইয়া গানে যেতে চাই। ভালোই বলেছেন, একদম। এবং তার কণ্ঠ আমি বলতে চাই মেজবা ভাইয়ের সাথে তাল মিলিয়ে যে যুবকের মতোই কিন্তু আসলে ছিল, যেটা আমি মেজবা ভাইয়ের ক্ষেত্রে সবসময় বলি, একদম তরুণ একটা ভয়েস। থ্যাংক ইউ। এবারে কোন গানটা শুনবো? আমরা এখন যেটা করছি মন কি যে চাই বলো, আমরা যেহেতু সবাই তরুণ ফেলি এটা আর কি। যে চাই বলো, যার দেখি লাগে ভালো, মন সে তো বাধা পড়ে না, কি জানি কেন জানি না। এই গানটা আমার মনে হয় সর্বাধিক যদি গাওয়া হয় কোনো রিউনিয়ন অলা গেট টুগেদারে, বিশেষ করে আমি সেখানে একটু আগে যে প্রসঙ্গটি নিয়ে আমরা বলছিলাম যে 50 ঊর্ধ্ব যুবক, তাদের মধ্যে যে যুবকটা বসবাস করে না তাকে আমরা দেখতে পাই অল দ্য টাইম, এত আনন্দ করে এবং মনে হয় যে সেই বাধা না পড়ার মনটাকে তারা এবার প্রকাশ করার চেষ্টা করছে। ওই সময়টা বেশি মনে হচ্ছে একদম। আর যারা আসলে এই গানগুলোকে খুব বেশি এনজয় এখন করে, সেই 90s-এর সময়টাতে একদম টকবকে একজন যুবক, বন্ধুদের সাথে আড্ডা, একসাথে সময় কাটানো, সেই স্মৃতিগুলো মনে পড়ে। হ্যাঁ, ওই সময়টা তো ইনফ্যাক্ট ব্যান্ডের একটা অন্যরকম একটা ই ছিল, আবেদন ছিল, এবং আমার মনে হয় বন্ধুদের আড্ডা, যে কোনো গেট টুগেদার এবং বিনোদনের, মানে চলচ্চিত্রের পরে পরবর্তী যদি কিছু থেকে থাকে সেটা শুধু গান এবং তরুণদের জন্য ব্যান্ডের গান। ওকে, কথা তো অনেক হবে ভাইয়া, আরেকটা গান শুনতে চাই, এবারে কোন গানটি হবে? এখন আমরা যেটা করছি ভালোবাসার তানপুরা, আর একটা সফট মেলো বেস গান, ওটা করছি। রঙিন আশা রঙিন সাধনা আমার ভালোবাসার তান পোড়াতে সুর যে বাঁধে না আমার ভালোবাসার তান পোড়াতে সুর যে বাঁধে না গান নিয়ে আসলে যদি বলি যে খুব সুন্দর বা অসাধারণ তাহলে আমি বলবো আমি ভুল বলছি কারণ কিছু গানের মানে ভাষায় আসলে এর সৌন্দর্য প্রকাশ করা পসিবল না। থ্যাংক ইউ। আমাদের পছন্দের গান আর এই গানগুলোতে ফিরে আসবো। অনেক রিকোয়েস্ট আছে অনলাইন অফলাইন সব জায়গা থেকে আমার কাছে অনেক রিকোয়েস্ট আছে, তবে সেই রিকোয়েস্টের গানগুলো শুনবার আগে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। থ্যাংক ইউ। প্রিয় দর্শক, আজ আমরা শুনছি আমাদের পছন্দের ব্যান্ড ডিফারেন্ট টাচের কাছ থেকে গান। আরও অনেক ভালো লাগার গান নিয়ে ফিরে আসব, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবে না, থাকুন বাংলা ভিশনের সাথেই। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে। আমাদের নিয়মিত আয়োজন এস এম গ্রুপ প্রেজেন্টস মিউজিক ক্লাবের আজকের আয়োজনে। বিরতিতে যাবার আগে আমরা অবশ্যই পছন্দের গানগুলো শুনছিলাম, বাট এবারে আমি বেশি বেশি করে আপনাদেরকে ফোন করতে বলবো আর অনুরোধের গানগুলো রিকোয়েস্ট করার জন্য বলবো, কারণ লম্বা সময় নিয়ে এবারে গান শুনবার সময় আছে। ফিরে যাচ্ছি ডিফারেন্ট টাচের কাছে। ফিরে এলাম ভাইয়া বিরতির পরে। আর আমি প্রথমটাই বলেছিলাম যে অফলাইন অনলাইন সব জায়গায় অনেক অনেক রিকোয়েস্ট আছে, তার মাঝে একটা রিকোয়েস্ট আমাকে বলতেই হবে কারণ এটা একদম প্রথম রিকোয়েস্ট। সুদূর সৌদি আরব থেকে ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন সবুজ তিনি রিকোয়েস্ট করেছেন দৃষ্টি প্রদীপ গানটার জন্য। আচ্ছা, এই গানটা করব, একটা গান করে তারপরে করছি আর কি। হ্যাঁ, তাহলে এবারে কোন গানটা শুনবো আমরা? ফার্স্ট একটা সফট গান করছি, নতুন একটা গান। ওই যে চিটাগং থেকে ফোন করেছিল যে নতুন একটা গানের অনুরোধ ছিল, ওই গানটা করবো। আরও নতুন গান করবো, তো এখন করছি যেটা তুমি আসবে বলে একটা গান শুনবো। आकाशेर मेघे ढाका तारा मोने हय तोमारी अपेक्षा आवेशे ভিজে আসে এই চোখ ভেবে যাই তোমারই কথা সারাক্ষণ ভাবি শুধু আমি অকারণ তারার এমনি অকারণ ভাবি এই আমি দূরে থাকা তারার এমনি তুমি আসবে বলে সেজেছে এখন কে আলে তুমি আসবে বলে এই রাত সেজেছে এখন কে আলে সেজেছে आगे भाइयों से हमारा एक काज करा हुआ था तखन बोले छिलें जे 10टी गान तैरी होच्छे सेई 10टी गानेर एकटी की एटी हाँ एकटी निश्चयई आरो अनेकगुलोई आमरा विभिन्न समय करछि यदिओ अ্যালবামটা বের হয়নি कारण এখন আসলে অ্যালবামের কোনো ট্রেন্ড নেই তো ট্রু সেজন্য এখন অল্প অল্প করে দুই একটা করে করছি লাইভে করছি গান শুনতে চাই এবারে কোন গানটা আমরা একটা ফোক করব এরপরে দৃষ্টি প্রদীপ গানটা করব আর কি ঠিক আছে পরাণের বন্ধুরে হারাইলা কোন দূরে ফিরে কি আর তোমায় পাবো হৃদয়ের গহীনে রেখেছি যতনে ভুলিতে আর নাহি দেব পরাণের বন্ধুরে হারাইলা কোন দূরে ফিরে কি আর তোমায় পাবো হৃদয়ের গহীনে রেখেছি যতনে ভুলিতে আর নাহি দেব যখনই ডেকেছি নীরবে নির্জনে ভুলিনি সেই রাত অতীব গোপনে অজানা সেই স্রোতে ভেসেছি সাম্পানে এখন হারাইয়া খুঁজি মনে সোজা সোজি হারাইয়া খুঁজি মনে সোজা সোজি দোষটায় আমারই বেশি চারিয়া তারে আসিলে আসিও চারিয়া তারে আসিলে আসিও আমি অপেক্ষায় রব পরাণের বন্ধুরে হারাইলা কোন দূরে ফিরে কি আর তোমায় পাবো চোখেরই মর্ম থাকিতে খোঁজেনি আমারই ধর্ম অবুঝে বোঝেনি জ্বলেছে অন্তর রক্ত করণে পড়েছে প্রান্তর মরমে মরণে তোমায় না দেখিয়া মরিব অন্তরে সহিব না দেখিয়া মরিব অন্তরে সহিব এটা কি কয় তুমি বলো শরতের পার্বতী হইয়া আসিলেও শরতের পার্বতী হইয়া আসিলেও আমি না দেবদাস হব পরাণের বন্ধুরে হারাইলা কুন্দুরে ফিরে কি আর তোমায় পাবো হৃদয়ের কহিনে দেখেছি যতনে ভুলিতে আর নাহি দেব পরাণের বন্ধুরে হারাইলা কুন্দুরে ফিরে কি আর তোমায় পাবো হৃদয়ের কহিনে দেখেছি যতনে ভুলিতে আর নাহি দেব এই গানটা করা হয়েছিল কত সালে ভাইয়া এটা তাও সরি 10 years back তুই নতুনের ছিলি হ্যাঁ এটাও নতুন গানের মধ্যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা তার মানে হচ্ছে 2013 তে যখন আপনারা আবার পুরোদমে কামব্যাক করলেন তারপরে কি এই গানটা না 2013 তে না আমরা তো 2000 এই কামব্যাক করেছি মাঝখানে একটা মানে মানে প্রায় দীর্ঘ 16 বছর কিন্তু আমরা নতুন কোনো কিছু পাইনি আপনাদের কাছ থেকে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ সেটা ঠিক আছে হ্যাঁ নতুন কিছু হয়নি পরে আমরা অনেকগুলো নতুন গান করছি আমরা তার মধ্যে এই গানটিও একটি একটা গান রিকোয়েস্ট ছিল যে বাবা যেটা সেটাও নতুন গান জি যদিও অনেক দিন আমরা করে ফেলেছি কিন্তু নতুন গান ওটা অবশ্যই গানটি আমরা শুনবো তবে এবারে আমরা দৃষ্টি প্রদীপ শুনতে চাই प्रदीप चेले बुझी तुम्हाय मेले आशा दिन खुलो मन पड़े जाए ए जीवन तुम छाड़ा और किछु नाई हारिए जावा स्मृति फिर पेते चाय বৃষ্টি প্রদীপ জেলে বুঝেছি তোমায় এলে আসা দিন গুলো মনে পড়ে যায় ভালো লাগার একটা গান আর অনেক অনেক রিকোয়েস্ট ছিল এই গানটির জন্য আচ্ছা এখন কি আমরা কি গানে চলে যাব একদম এখন আমরা যেটা করছি সেটা হলো তুমি পৃথিবীতে যাই আমাদের ফার্স্ট অ্যালবামের একটা গান তুমি পৃথিবীতে তুমি পৃথিবীতে মরে করেছো অনেক বেশি ঋণী তোমার নিঃস্ব প্রেম বড় সুন্দর জীবন দিয়েছে কতখানি তুমি পৃথিবীতে মরে করেছো অনেক বেশি ঋণী তোমার নিঃস্ব প্রেম বড় সুন্দর জীবন দিয়েছে কতখানি শিখিয়েছ সামনে চলার দিগন্ত কোথায় গিয়েছ তারা মিশে বুঝিয়েছ জীবন্ত নয় ফুল সোজা হারাবে যখন নিমেষে শিখিয়েছ সামনে চলার দিগন্ত কোথায় গিয়েছ তারা মিশে বুঝিয়েছ জীবন্ত নয় ফুল সোজা হারাবে যখন নিমেষে পড়ে কি মনে বলো ফেরারি বসন্ত মোহিনী তুমি পৃথিবীতে মরে করেছো অনেক বেশি ঋণী তোমার নিঃস্ব প্রেম বড় সুন্দর জীবন দিয়েছে কতখানি যদিও তো দুঃখ পেলাম হারাবার মাঝে তবুও রয়েছি আজ সুখী জানো না তো এই জীবনে আনন্দ আছে হতেও তুমি একাকী যদিও তো দুঃখ পেলাম হারাবার মাঝে তবুও রয়েছি আজ সুখী জানো না তো এই জীবনে হতেও তুমি একাকী একা থাকারও মাঝে আছে সুখ বিষাদ রাগিনী তুমি পৃথিবীতে মরে করেছো অনেক বেশি ঋণী তোমার নিঃস্ব প্রেম বড় সুন্দর দিয়েছে কতখানি আবেদনটা আসলে ভিন্ন রকম হয় তাই না সেই গানগুলোর প্রতি ভালোবাসা মমতা হ্যাঁ ওই সময় আমাদের ডেডিকেশন বা ডিভোশনটা অনেক বেশি ছিল সত্যি কথা তখন আমাদের ধ্যান জ্ঞান এটাই ছিল যে কিভাবে গানগুলো ভালো করা যায় একটা কথা হয়তো লিখে তারপর দিন আবার ভালো লাগছে না আবার নতুন ভাবে আবার লিখতে হচ্ছে এই অবস্থায় শুরু হয়তো আগের দিন সবাই মিলে একরকম করা হলো পরদিন হয়তো আবার একটু পরিবর্তন আনা হচ্ছে আর দর্শক প্রিয়তাটাও তো এসেছিল অ্যালবামের পরেই সো দর্শকদের কাছেও কিন্তু এই গানগুলোই সবচাইতে বেশি আপন মনে হয় ডিফারেন্ট টাচের কথা মনে হলেই আমি আসলে চেষ্টা করি যখন একা থাকি তখন মাঝে মাঝে শুনতে বাট সামনা সামনে শোনার যে একটা আনন্দ সেটা অন্যরকম আর মেজর ভাইয়ের কণ্ঠ তো মানে অলওয়েজ চিরতরুণ থ্যাংক ইউ মেজর ভাই পরবর্তী গানে যেতে চাই আমরা এখন যেটা করব বাবা গানটার একটা রিকোয়েস্ট ছিল ওই গানটা করছি এখন আচ্ছা আমার একটা বন্ধু এর ভিতরে অন্য একটা চ্যানেলে করছিলাম দুই একদিন আগে আর কি तो बेचारा सुदूर कैनाडा थेके आमार खूब काछेर बंधु स्कूल फ्रेंड छिलो रोमी नाम और एई गानटा ओदेर फैमिली बा ओदेर बाच्चादेर खूब फेवरेट आमी तो भाबछिलाम ओ हयतो आजके बोलेछे जे आजके आमार शो आछे ओ जोदि देखे थाके होपफुली देखछे ओके माने कि बोलबो माने एई गानटा ओर जोन्नोई करछि आर कि डेडिकेट करछि बाबा बोलतो बड़ो होइने खोका तोके निये जाबो एक दिन ओई पहाड़े चूड़ाय बाबा बोलतो बड़ो होइने खोका तोके निये जाबो एक दिन ओई पहाड़े चूड़ाय दुजने मिले मन मरोगे रात्रि होले आम्रा दुजोन ओई तारादेर साथी बाबा बोलतो अनुभूति जीवन बोए ताई चले जिएगा मेने नियेछि एई जीवनेर मेकी दास्ता मेने नियेछि सकाल होले दसटा पाँचटा मेने नियेछि मिस होये गेले भोरेर पाँचटा मेने नियेछि लुट होये गेले मुखेर ग्रासटा যত কান্না মেনেছি যত আশা যার বন্যা এখন বাবা তুমি যে কোথায় নীল আকাশের ওই সীমায় পাখি ডাকা ঘুম ভাঙা ভোরেরই হাওয়ায় বাবা তুমি যে কোথায় দূর আকাশের ওই তারা तो बचो फिर जावा बाकी रोडना ভিজে আসে চোখ অনেক জলে ভিজে যাই আমি বাবা তুমি যে কোথায় নীল আকাশের ওই সীমায় পাখি ডাকা ঘুম ভাঙা ভোরেরই হাওয়ায় বাবা তুমি যে কোথায় দূর আকাশের ওই তারায় হয়তো আছো ফিরে যাওয়া পাখিরও ডানায় থ্যাংক ইউ আপনি কি একটু ইমোশনাল হয়েছেন মনে হয় আপনার কি বাবা নেই নাকি আচ্ছা আমরা তো যার কথা বলছিলাম আমার এক বন্ধুটা ওরও বাবা নেই ইনফ্যাক্ট ওর এই জন্য বোধহয় খুব ভালো লাগে গানটা আর এমনি গানটা হ্যাঁ গানটা বাবা নেই তারাই বুঝতে পারে বাবা হারানোর পরে যে দুঃখটা মানে থাকাকালীন সময়ে আমরা আসলে সেভাবে বুঝি না আবার অনেক সময় অনেক ছোটবেলায় বাবাকে হারালে আসলে বোঝার আগেই অনেক কিছু হয়ে যায় তবে ওই যে আমি সবসময় একটা কথা বলি গান আসলে আমাদের মনের কথা বলে অব্যক্ত কিছু কথা গানের ভাষায় প্রকাশ পায় যেটা আসলে আমরা বলতে পারি না তো অ্যাকচুয়ালি বাবার মা এই শব্দ দুটোই এত বেশি ইমোশনাল যের জন্য আসলে কোনো কিছুরই প্রয়োজন হয় না জাস্ট একটু টাচ করতে হয় এক্স্যাক্টলি আর আমাদেরও মানে এটাই আমাদের সাকসেস বা সার্থকতা আপনাদের ভালো লাগে বা আপনাদের গান শুনলে ইমোশনাল হন আবেগ আপ্লুত হন এটাই আমাদের বলবো কি যদিও আমার নিজেরও বাবা নেই আমি যখন এই গানটা প্রথম করতাম আমারও ভীষণ ইয়ে লাগতো আর কি আমার বিশেষ আপনার বন্ধু যিনি সুদূর কানাডা থেকে আমাদেরকে সরাসরি দেখছেন আমার বিশ্বাস আপনি দেখছেন তার অবশ্যই ভালো লেগেছে গানটা কিন্তু ভাইয়া স্পেশালি আপনার জন্য ডেডিকেটেড করেছে আর গানটা আমারও নিজের মন থেকে অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্ট ছিল আমার আচ্ছা আপনার রিকোয়েস্ট ছিল यस আর এই বন্ধুটার কথা আমি বলছিলাম যে বন্ধুটা ও বন্ধুটাও কিন্তু একজন সেলিব্রিটি এইজন্য যে ও আপনার ন্যাশনাল মানে ফুটবল বাংলাদেশের যে জাতীয় দল তার আচ্ছা ফুটবলার ছিল আফগানিতে খেলতো ওই সময়টা মানে ফুটবলের একটা স্বর্ণযুগ ছিল হ্যাঁ তো ওর নাম হলো রুমি আফগানিতে খেলতো আচ্ছা যদিও আই থিংক নামটা অনেক বেশি পপুলার রুমি আর কি খুব ভালো খেলতো খুবই মানে ভালো একটা ছিল ফুটবলার ছিল তো অনেক দিন ধরে কানাডাতে যাক ও যদি দেখে থাকে তো ভালো লাগবে আচ্ছা আর পরের গানে আমরা মানে ইমেজটা কি বলবো এটাকে আমেজটাকে চেঞ্জ করার চেষ্টা করি আমরা এখন তাহলে আমাদের ওই একটা রিকোয়েস্ট ছিল যেটা শ্রাবণের মেঘটাই করে ফেলে সুযোগ আর কি তার বই সবে খুলেছি ইমেল হাওয়ায় মন ভিজেছে জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী ঘেনা তুলেছে কবিতার বই সবে খুলেছে, ইমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী কেনা তুলেছে। আজ কেন এদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে আশের জল কেলি পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, জমেছে আশের জল কেলি পথিকের পায়ে হাঁটা থেমেছে। आज केनो मन उदासी होए दूर जाना जय भारते आज केनो मन उदासी होए दूर जाना जय भारते जय भारते सागरेर मेघগুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ধারায়। কথায় অসম্ভব সুন্দর, আর গানটা যতবারই শুনি ততবারই আসলে নতুন। থ্যাংক ইউ সো মাচ। এবারে কোন গানটি শুনবো? আচ্ছা, তার আগে একটা ছোট্ট একটা অ্যানাউন্স, সেটা হলো যে আজকে মানে এই যে একটা এই মাইকটা আর কি, এটা আমার ছোট ভাই ওই সুদূর আমেরিকা থেকে নিয়ে এসেছে আর কি। ওয়াও। আজকে প্রথম এটা দিয়ে গান করছি। আচ্ছা। বেটা 87 এ এখন ওর সাথে সত্যি কথা আমাদের আমরা শো নিয়ে এত ব্যস্ত ছিলাম, আমরা ঢাকার বাইরে ছিলাম, চিটং সিলেট, তারপরে টিভিতে শোগুলো ছিল, ওদের সাথে প্রায় ও এসছে 4-5 দিন হলো কিন্তু দেখা হয়নি এখনো। মানে আমার বাসা কাছাকাছি আর ওর বাসা মিরপুর DHS, তো যাওয়া হয়নি। তো আজকে হয়তো ফ্রি হলে যাব, তো আজকে ওকে এখান থেকে উইশ করছি। ওকে, আমরা সরাসরি উইশ করছি। নামটা বলুন ভাইয়া। ও আমার ছোট ভাই, নাম হলো মাহতাব আজামি। আচ্ছা, মাতা ভাই। হ্যাঁ, আজামি। হ্যাঁ, মাতা আজামি ভাই, অনেক অনেক থ্যাঙ্কস ভাইয়ার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। আমি খুব খুশি হয়েছি ওর এই মাইকটা, আমার খুব ফেভারিট একটা মাইক। ওয়াও। যদিও আমি আগে একটা পেয়েছিলাম গিফট, সেটাও কানাডা থেকে আমাদের তপন চৌধুরী, উনি আমার জন্য এনেছিল, ওটা দিয়েও সবসময় করি। আচ্ছা, এখন আমরা গানে চলে যাব না, এখন আমরা যেটা করব, সাজানো পৃথিবী একটা গান আছে আমাদের সেকেন্ড অ্যালবাম, শুনবো। পৃথিবী এলো মেলো হাওয়া, আকাশ মেঘে ঢাকা, এ যেন প্রেমের কবিতা। সাজানো পৃথিবী এলো মেলো হাওয়া, আকাশ মেঘে ঢাকা, এ যেন প্রেমের কবিতা। ঠিকানা মেলে যাবে কোথা কোন ঠিকানা যেতে যেতে বুঝি তারা সবে পথ হারালো মনে হয় সংকুচিলেরা ডানা মেলে যাবে কোথা কোন ঠিকানায় যেতে যেতে বুঝি তারা সবে পথ হারালো মনে হয় আমিও ওদের মতো হারাবো জানি কোথায় আমিও ওদের মতো হারাবো জানি কোথায় অদছায়া দূরে নেইমায় সাজানো পৃথিবী এলো মেলো হাওয়া আকাশে মেঘে ঢাকা এ যেন প্রেমের কবিতা এবারে আমি একটা কভার করব আমার একটা খুব প্রিয় গান ঢাকো যত না আমার ফেভারিট সিঙ্গার আমি তো সবসময় নিজেদের গান করি তো মাঝে মধ্যে কিছু ট্রাই করি তা এবং আমরা যখন আমাদের গান ছিল না তখন তো আমরা এর গান করতাম আর কি হ্যাঁ তো আমরা ওই গানটা আমি মাঝে মধ্যে একটু ভালো লাগে গাইতে আর কি মানে আপনার পছন্দের একজন শিল্পীর গান এখন আমরা শুনতে যাচ্ছি ওকে শুনবো যে মন কখন বেশেছে ভালো যেমন কখনো বেশেছে ভালো এবার সতারে করবে तीरो तो टीनी बोई बेउजाने काजोलो धारा घुमाते देबे ना काजोलो धारा घुमाते देबे ना। बोलबे तुमाके फागुनेरो राती के कारो प्राणे ओ आकुलो मिनती एकाकी बीजने पड़े बेचे मने पूर्वे काजोलो आलोकेर छाया पूर्वे काजोलो आलोकेर छाया चंचल मोम कपोलेर माया कपोलेर माया आमार সবারই একটা ভিন্ন রকম ভালো লাগা থাকে। আপনার গানটিতে বোঝা গেল যে ভাইয়া খুব সফট এন্ড হচ্ছে ভিলার গান পছন্দ করেন সব সময়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা কি একদম যখন আপনি শিখেছেন আমি আপনার গল্পটা কিন্তু শুনেছিলাম ভাইয়া শুরুতে। হ্যাঁ শুরুতে আমার একটু সেট সেট রোমান্টিক বা সেট অনেকে বলে যে আমি স্যাডিস্ট আর কি, কিন্তু সেটা না। আমি কি বলে আমি सक्सेसफुल माने प्रेमिक की तो सक्सेसफुल प्रेमिक करके সেটা নিয়ে সমস্যা হয়নি। ওকে, এই গানগুলো আমার ভাইয়া লাইভে কিন্তু এবারের মতো স্বীকার করলো এটা। না, আমি অনেক জায়গায় স্বীকার করি সেটা, এবং আপনার আমার সবসময় এই ধরনের মানে স্যাড রোমান্টিক বা স্যাড মুডের গান খুব পছন্দ হয়, কেন যেন একটা ফিল আসে আর কি। হ্যাঁ, এবং এই গানগুলোই আসলে মানুষের বেশি ভালো লাগে। যদিও আজকে একটা নোট মিস করে ফেলেছি আমরা শুরুতে আর কি, আমরা একেবারে শেষের দিকে আছি ভাইয়া, আর দুটো গান আমরা শুনতে পারবো। তো আমার মনে হয় যে সবাইকে যদি একটু পরিচয় করে দিতেন, আমি পিয়াল ভাইকে স্পেশালি চিনি, আপনাকে চিনি, সবার সাথে একটু পরিচিত হতে চাই। তাহলে ওই কিবোর্ডে আছে হলো শিমুল, এবং গিটার আছে মিরাজ, আর তানভীর আছে ড্রামসে, আর বেজে পিয়াল, এবং আমি মেজবা বয়েস। আর আসলে এটা নতুন করে বলবার কিছু নেই। সো থ্যাংক ইউ সবাইকে, এত চমৎকার আয়োজন হচ্ছে, এত চমৎকার করে বাজাচ্ছেন সবাই, নতুন করে বলবার কিছু নেই। তারপরও আমার মনে হয় যারা আমাদের দর্শক রয়েছেন তাদের জানা উচিত যে গানের সাথে যখন অ্যাকচুয়ালি মিউজিকের মূর্ছনাটা যুক্ত হয় তখনই কিন্তু গানটা আমাদের কাছে এতটা লাইভলি হয়, সৌন্দর্য ফিরে পায় তার গান। আমরা এবারে কোন গানটা শুনবো? এবার একদম একদম নতুন একটা গান আমরা এই প্রথম করছি আর কি, বাংলা ভিশনে একটা নতুন একটা গান। চুপি চুপি আজ হৃদয় চুপি চুপি আজ হৃদয় তার ছবি এঁকে যায় সে যে কোনা জানায় দেখি সে আজ আমায় চুপি চুপি আজ হৃদয় তার ছবি এঁকে যায় সে যে কোনা জানায় ভাবে কি সে আজ আমায় এসো ফিরে আবার নীরে এসো ফিরে আবার নীরে খুলেছি আজ মনের যত আছে বন্ধু জানা খুলেছি আজ মনের যত আছে বন্ধু দরজা দিনে দিনে দিন চলে যায় দিন তো ফুরায় না আশায় আশায় পথ চেয়ে রই সে তো আর আসে না এসো ফিরে আমার নীরে এসো ফিরে আমার নীরে খুলেছি আজ মনের যত আছে বন্ধু জানালা খুলেছি আজ মনের যত আছে বন্ধু দরজা Thank you. প্রথম গানটির জন্য অনেক অনেক শুভকামনা থাকলো আশা করছি যারা ডিফারেন্ট আছের নিয়মিত শ্রোতা রয়েছেন তাদের খুব ভালো লাগবে গানটি একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি সর্বশেষ আরেকটি গান শুনবো তার আগে বিদায়ের পালা প্রথমে ধন্যবাদ জানাতে চাই ডিফারেন্ট আছের সবাইকে আমাদের আজকের আয়োজনে আমাদের সময় দেওয়ার জন্য মেজবা ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান হ্যাঁ আপনারা কষ্ট করেছিলেন এতক্ষণ আর বাংলা ভিশনের সাথে সবসময় থাকবেন এটাই আমাদের প্রত্যাশা আর আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে আমাদের এখানেও হতে পারে অনেক অনেক শুভকামনা থাকবে আপনার জন্য ভাইয়া শেষ গানটি শুনবো তার আগে আমি একটু বিদায় নিয়ে আসছি প্রিয় দর্শক গানে গানে আমাদের আজকের এস এম গ্রুপ প্রেজেন্টস মিউজিক ক্লাবের আয়োজনের সময় একেবারেই শেষ আজকের মতো বিদায় নিতে হচ্ছে বিদায়ের আগে আমি শান্তা জাহান আপনাদের সবাইকে বলবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর অবশ্যই বাংলা ভিশন পরিবারের সাথে সবসময় থাকবেন আমি নিজেও কৃতজ্ঞ বাংলা ভিশনের সাথে থাকতে পেরে এবং অবশ্যই তারেক আখান যিনি আমাদের এই পুরো আয়োজনের পেছনে সবসময় সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন আমাদের এই প্রোডিউসার আমাদের সৌরভ ভাই সৌরভ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি অ্যান্ড আজকের মতো আমি বিদায় নিচ্ছি আবারও দেখা হচ্ছে আগামী আয়োজনে নতুন আপনাদের পছন্দের শিল্পীকে সাথে নিয়ে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর এখন নিরাপদে থাকাটা অনেক বেশি জরুরি শুভরাত্রি আচ্ছা আমরা লাস্ট যে গানটা গানের টাইটেলও সেভাবেই চলো না চলে যাই उदास दुपुर शेष बिकेले आकाशे टाना मेले उड़छे पाखी स्वप्न निये शून्यता तार पीछू फेले भावे की पूर्णता शब्द ए जीवने काने काने सुरे सुरे चलो ना चले जाए हारिए अजानाय जेखाने रइबे ना ব্যর্থতা হৃদয়ের মন্দির হবে না চৌচির স্বচ্ছ আকাশেরই পূর্ণিমা।